আপনার বাড়ির চিমনিও কি আগের মতো রান্নার গ্যাস টানতে পারছে না? আপনিও কি চিমনি সার্ভিসিং করানোর চিন্তা করছেন? তাহলে আর চিন্তা নয়, বিএমটি গ্রুপ দা কিচেন এক্সপার্ট এসে গেছে আপনার চিমনির যাবতীয় সমস্যার নিশ্চিত সমাধান নিয়ে। বেসিক ক্লিনিং, ডিপ ক্লিনিং, চিমনি রিপেয়ার, নিউ চিমনি ইনস্টলেশন, অ্যানুয়াল মেইনটেনেন্স, ডিসমেন্টেল, এই সব রকমের সার্ভিসই আমাদের দক্ষ সার্ভিসম্যান দ্বারা যত্ন সহকারে করানো হয়। তাহলে নতুন চিমনি লাগানো হোক কিংবা পুরনো চিমনির রিপেয়ার, সমস্ত রকম চিমনি সার্ভিসিং এর জন্য আজই যোগাযোগ করুন আমাদের সাথে নিচে দেওয়া নম্বরে।